আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ডিসি পোর্টেবল ডিসি ফ্যান। এটা বানানোর জন্য আমার একটা ডিসি 3.7 ভোল্ট বা 4 পয়েন্ট একটি মোটর, 3.7 ভোল্ট একটি লিথিয়াম ব্যাটারি, 3.7 ভোল্ট একটি বিএমএস দরকার হয়েছে। তো চলুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বুঝিয়ে বলি ও বুঝিয়ে দেখাই এটা বানাতে আমার কি লাগছে ও কিভাবে বানিয়েছি এটি আমি। ভিউয়ার্স, আপনাদের অবশ্যই এমন একটি 1 ইঞ্চি বা 2 ইঞ্চি পাইপ লাগবে, যা বাসা বাড়িতে কাজের জন্য হয়। এমন একটি পাইপ লাগবে। এমন একটি পাইপ আপনি আপনার মনের মতো ভাব মতো কেটে নিতে পারেন। আমি 10 ইঞ্চি কেটে নিয়েছি। ও আপনার কিছু তার লাগবে ও একটা বিএমএস লাগবে, একটা ব্যাটারি আর টেবিল ফ্যান। তো আমি এটা আগে বানিয়ে দেখেছি এটা কাজ কেমন করে, ওয়ার্ক কেমন করে। তো আমি এখন আপনাদেরকে এটা প্র্যাকটিক্যালি চিত্র অঙ্কন করে দেখাতেছি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনি দেখতে পাচ্ছেন একটা বিএমএস, একটা 12 ভোল্ট ব্যাটারি ও একটা ডিসি মোটর। তো এগুলোকে সব কিছু যদি সরাই দেখি, এই যে সাইডের দুটো তার দেখতে পাচ্ছেন, এই যে সাইডের 1, 1, 2, এই যে দুইটা তার, সাইডে যে দুটো তার, এই দুইটা তার হলো মোটরে। এই যে এখান থেকে প্লাস মাইনাস মোটরে, এই দুটো হলো মোটরের তার। আর এই যে ব্যাটারি এই যে এটা মাইনাস, আর এই যে এটা হলো প্লাস। আপনারা দেখতে পারতেছেন এটা মাইনাস এটা প্লাস। তো আর এটা হলো এখানে বিএমএসটা। তো আপনারা কানেকশন কীভাবে করেন, বিএমএসটাকে এভাবে রাখবেন। এই যে ব্যাটারি থেকে যে মনে করেন ব্যাটারি থেকে যে প্লাসটা আসছে, মাইনাসটা আসছে, মাইনাসটাই না, এই যে এই মাইনাসটা এখানে জয়েন করে দিবেন, আর এই প্লাসটার সাথে এখানে প্লাস জয়েন করে দিবেন। আর আর আপনার এই যে মোটর থেকে যে প্লাস, 1 মিনিট, আমি ব্যাটারির কানেকশনটা তো বুঝিয়েছি। ব্যাটারি থেকে প্লাসের সাথে যে প্লাসটা আসবে মাইনাসের সাথে ডাইরেক্ট কানেকশন করে দেবেন। এখন আমাদের দুইটা তার থাকে এই যে এই মোটরের যে দুইটা তার, এই মোটরের দুইটা তারের মধ্যে প্লাসটা আপনি আইনা, এই যে প্লাসটা আমি এইভাবে জয়েন করছি, প্লাসটা আপনার একটা সুইচে ঢুকাবেন। সুইচে ঢুকানোর পর সুইচ থেকে যে কানেকশনটা বাড়বে ওইটা নিয়ে প্লাসটা এখানে আউটপুট প্লাসে জয়েন করে দেবেন। আর যে মাইনাসটা, এই যে মাইনাসটা এখান থেকে এসে আউটপুট মাইনাসে জয়েন করে দেবেন তাতাল দিয়ে ও রাং দিয়ে। বাস আপনাদের হয়ে গেল ডিসি পোর্টেবল হ্যান্ডমেড ডিসি ফ্যান। তো এটা কিন্তু ভিউয়ার্স অনেক হেভি, অনেক বাতাসে, এটাতে অনেক হেভি বাতাস, এটা অনেক হেভি বাতাস। আপনারা দেখতে পারতেছেন এটা কিছু উড়াই নিয়ে যেতেছে, এটা কিন্তু অনেক হেভি বাতাস। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিউয়ার্স একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও একটা লাইক ও কমেন্ট করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।